হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যেখানে আছেন সকলেই ভালো আছেন। পোকো আমাদের মাঝে তাদের দুর্দান্ত একটি ফ্ল্যাগশিপ কিলার ফোন লঞ্চ করতে যাচ্ছে। এই ফোনটিতে দেওয়া হয়েছে 144 হার্টজের রিফ্রেশ রেট, থাকছে দুর্দান্ত গেমিং প্রসেসর, কিন্তু ফোনটির দাম খুবই কম হতে যাচ্ছে। আর এই ফোনটি খুবই তাড়াতাড়ি বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালভাবে পাওয়া যাবে। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব এই ফোনটি কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ হতে যাচ্ছে এবং এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে কত দামে লঞ্চ হতে যাচ্ছে। এই সকল বিষয়ে ফুল ডিটেলস থাকবে মূল ভিডিওতে, তাই আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। বিশেষ করে যারা কম দামে দুর্দান্ত একটি গেমিং ফোন কিনতে চান, অবশ্যই আজকের ভিডিওটি তারা শেষ পর্যন্ত দেখুন। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে থ্যাংক ইউ সো মাচ। প্রথমে আমরা এই ফোনটির লুক ও ডিজাইন নিয়ে কথা বলবো। এই ফোনটির লুক ও ডিজাইন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হয়েছে গ্লাসের প্রোটেকশন, আর এই ফোনটির ব্যাক প্যানেল দেওয়া হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ। এর নিচের দিকে পেয়ে যাবেন ইউএসবি টাইপ সি এবং স্পিকার। তবে এখানে ভালো ব্যাপার হলো এখানে দেওয়া হয়েছে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। এই হেডফোন জ্যাকটি খুবই কার্যকরী, বিশেষ করে গেমারদের জন্য। আর এই ফোনটির সামনে দেওয়া হয়েছে একটি মিডল পাঞ্চল কাটিং সেলফি ক্যামেরা। তো এই ফোনটির লুক ও ডিজাইন আমার কাছে ওভারঅল কিন্তু ভালোই লেগেছে মিড বাজেটের ফোন হিসাবে। এবার আসা যাক এই ফোনটির ডিসপ্লেতে। এই ফোনটিতে ডিসপ্লের জন্য দেওয়া হয়েছে 6.6 ইঞ্চি মাপের একটি ফুল এইচডি প্লাস IPS ডিসপ্লে উইথ 144 হার্টজের রিফ্রেশ রেট এবং এই ডিসপ্লেটি HDR10 সাপোর্টেড। এই ডিসপ্লেটির পিপিআই ডেন্সিটি হলো 407 পিপিআই, যার ফলে ডিরেক্ট সানলাইটও এই ডিসপ্লেতে ব্রাইটনেসের ঘাটতি পাবেন না আশা করা হচ্ছে। তো এই ফোনটির ডিসপ্লে সেকশনও কিন্তু ভালোই লেগেছে, বিশেষ করে যারা গেমার আছেন তারা 144 হার্টজের রিফ্রেশ রেট থাকার কারণে গেমিংয়ের সময় বাটার স্মুথ পারফরমেন্স পেয়ে যাবেন। তবে আমার কাছে মনে হচ্ছে এখানে 144 হার্টজের রিফ্রেশ রেট না দিয়ে এখানে যদি একটি অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইড করতো, সাথে 90 হার্টজের রিফ্রেশ রেট দিলে কিন্তু এই ফোনটির ডিসপ্লে সেকশন আর একটু বেটার হতো। আপনাদের কি মনে হয় তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এই ফোনটির ব্যাক সাইডে দেওয়া হয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্স হলো 64 মেগাপিক্সেলের, সাথে দেওয়া হয়েছে একটি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং সর্বশেষ পেয়ে যাবেন 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো লেন্স, যে লেন্সটি সত্যিকারে আমাদের কোনো ডে টু লাইফে কাজে আসে না। এই ফোনটির ব্যাক সাইডে ক্যামেরা দিয়ে আপনি 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে মোটামুটি মানের ফটোগ্রাফি করতে পারবেন। আর এখানে পেয়ে যাবেন 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়ে আপনি মোটামুটি ভালোই সেলফি তুলতে পারবেন, সাথে ফুল এইচডি প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এই ফোনটির সামনে পিছনে দুই ক্যামেরাই আমার কাছে অ্যাভারেজ লেগেছে, ততটাও বেশি ভালো লাগেনি। তবে এটাও মাথায় রাখতে হবে যেহেতু পোকো ব্র্যান্ডের আন্ডারে এটি আসছে, যার মানে এটি কস্ট কাটিং করে নিয়ে আসা হয়েছে, তার ফলে এই ফোনটি কম দামে আমাদের পোকো দিতে পারবে। এবার আসা যাক এই ফোনটির পাওয়ারে। এই ফোনটির পাওয়ারের কথা বলতে গেলে এখানে দেওয়া হচ্ছে মিডিয়াটেকের নতুন একটি গেমিং প্রসেসর। এই প্রসেসরটি হলো মিডিয়াটেকের 8100 প্রসেসরটি। এই প্রসেসরটি একটি 5 ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে আপনি পাবজি, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, অ্যাসপাল 9-এর মতো গেম হাই সিটিংসে স্মুথলি প্লে করতে পারবেন কোনো প্রকার ল্যাগ ইস্যু ছাড়া, সাথে দুর্দান্ত মাল্টিটাস্কিং করতে পারবেন। এই প্রসেসরটির পারফরমেন্স যদি আমি স্ন্যাপড্রাগনের প্রসেসরের সাথে তুলনা করি তাহলে এটির পারফরমেন্স স্ন্যাপড্রাগনের 888 প্রসেসরের কাছাকাছি হবে। তবে এই প্রসেসরটি দিয়ে আপনি দুর্দান্ত মাল্টিটাস্কিং করতে পারবেন। এই ফোনটিতে আউট অফ দ্য বক্স দেওয়া হয়েছে অ্যান্ড্রয়েড 12, এর ব্যাকএন্ডে দেওয়া হয়েছে MIUI 13। এই ফোনটিতে সিকিউরিটির জন্য দেওয়া হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর এই ফোনটিতে ব্যাটারির জন্য পেয়ে যাবেন 5080 mAh একটি ব্যাটারি, সাথে দেওয়া হয়েছে 67 ওয়াটের একটি ফাস্ট চার্জার। তবে এখানে দুঃখের বিষয় হলো এই ফোনটিতে থাকছে না কোনো এক্সট্রা ডেডিকেটেড মাইক্রো SD কার্ড স্লট, যার ফলে আপনি স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন না। এবং এই ফোনটি 3টি কালার ভেরিয়েন্টে মার্কেটে পাওয়া যাবে, ব্ল্যাক, ব্লু এবং সিলভার। আর এই ফোনটিতে দেওয়া হয়েছে LPDDR5 র্যাম, সাথে দেওয়া হয়েছে UFS 3.1 স্টোরেজ, যার ফলে এই ফোনটির র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্টটি দুর্দান্ত ফাস্ট হতে যাচ্ছে মিড বাজেট সেগমেন্টেই। এই ফোনটি 3টি র্যাম ভেরিয়েন্টে মার্কেটে পাওয়া যাবে। এর বেস ভেরিয়েন্টে হবে 6128GB, মিডল ভেরিয়েন্টটি হবে 8128GB আর টপ ভেরিয়েন্টটি হবে 8256GB। এবারে জানিয়ে দেব এই ফোনটি কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালভাবে লঞ্চ হতে যাচ্ছে এবং এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে কত দামে লঞ্চ হবে। আমরা সাধারণত সবসময় দেখে থাকি যে পোকো তাদের ফোনগুলো তো সবসময় রিব্র্যান্ডেড করে নিয়ে আসে। এবারও পোকো রিব্র্যান্ড করে নিয়ে এসেছে। এই ফোনটি হলো চায়নায় কিছুদিন আগেই লঞ্চ করে যাওয়া Redmi Note 11T Pro এই ফোনটি।
এই ফোনটি পোকো X4 GT নামে লঞ্চ করতে যাচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে অফিসিয়ালভাবে, এবং রিব্র্যান্ডেড করে নিয়ে আসার ফলে এই ফোনটির দাম অনেকটা কম রাখতে পারবে পোকো। এই ফোনটির বেস ভেরিয়েন্টের দাম ইন্ডিয়ান মার্কেটে হবে প্রায় 23 থেকে 24,000 রুপির মধ্যে, এবং এই ফোনটি যখন বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসবে তখন এর দাম 32 থেকে 33,000 টাকা হতে পারে এর বেস ভেরিয়েন্টটি। এবং এই ফোনটি বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে জুলাইয়ের শেষের দিকে অফিসিয়ালভাবে লঞ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বাংলাদেশে একটু আসতে লেট হতে পারে। সেক্ষেত্রে আগস্টের শেষে বাংলাদেশে অফিসিয়ালভাবে পাওয়া যাবে আশা করা হচ্ছে। আমার মনে হয় যারা মিড বাজেট সেগমেন্টে দুর্দান্ত একটি গেমিং ফোন কিনতে চান তাদের জন্য এই ফোনটি হতে পারে একটি বেস্ট চয়েস। এই ছিল আজকের ভিডিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।